আজকে একটা 14x15 বেডরুম ফুল কমপ্লিট করেছি ইন্টেরিয়ার। তো আজকে তোমাদের থেকে শুরু করছি। তো এইখানে দেখতেই পাচ্ছ একটা ড্রেসিং টেবিল করেছি, যেখানে আমরা দিয়েছি দুখানা ড্রয়ার। তো ঠিক এর নিচেই আমাদের রয়েছে একটা টুল আমরা বানিয়েছি, যেটা ড্রেসিং টুল। আর ঠিক তার পাশে রয়েছে একটা শোপিস ইউনিট, যেটা ওপেন আছে। ভেতরে আমরা প্রোফাইল লাইট দিয়ে কাজ করেছি, গ্লাসের সেলফ দিয়েছি। আর এই হচ্ছে টিভি ইউনিট টোটাল। আর ঠিক টিভি ইউনিটের পেছনে আমরা চারকোল লুয়ার্স দিয়ে কাজ করেছি। আর এখানে রয়েছে তিনখানা ড্রয়ার, এখানে একটা, দুটো, আর এই তিনটে। এই ব্যাক প্যানেলটা ঠিক এত সুন্দর লাগছে, তোমরা দেখেই নাও। আর ঠিক এই জায়গাটা আমরা একটা রাউন্ড শেপ একটা শোপিস ইউনিট করেছি, যেখানে আমরা একটা স্পট লাইট আর এখানে তিনটে গ্লাস সেলফ দিয়েছি। আর ঠিক পেছনের ব্যাক প্যানেলটা আমরা দু সাইডে দুটো চারকোল লুয়ার্স আর মাঝখানে সানমাইকার দিয়ে আর গোল্ডেন প্রোফাইলস দিয়ে কাজ করেছি। আর ঠিক বেডটা এরম লাগছে। আর বেডের দুটো সাইডে দুটো বেড সাইড আছে ছোট ছোট, যেখানে একটা ড্রয়ার আছে। আর ঠিক সেম ওই পারটাও ড্রয়ার আছে। বেড আমরা হাইড্রোলিক বানিয়েছি, ঠিক কর্নার ফেসটা আমরা রাউন্ড শেপ বানিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বেড আমাদের হাইড্রোলিক, তো ফুলি একদম স্টোরেজ প্রচুর আছে। তো এই দিকটায় চলে আসো। ঠিক এই সাইড থেকে তোমাদের যদি দেখাই, তোমরা দেখতেই পাচ্ছ এই কর্নারটাকে আমরা ঠিক রাউন্ড শেপ করে এখানে শোপিস রাখার জন্য এখানে পজিশন করেছি। আর এই ওয়ার্ডরোবটা আছে প্রায় 11 ফুট। আর উপরটা আমরা প্লেন ওভারহেড করে দিয়েছি। আর এই হচ্ছে এখানে উপরে হ্যাঙ্গার সিস্টেম, এখানে ড্রয়ার দুটো, আর ঠিক মাঝখানে একটা সেলফ দিয়েছি, নিচে একটা স্টোরেজ। আর টোটাল আমরা হাইড্রোলিক পাল্লা করেছি, হাইড্রোলিক কবজা দিয়ে কাজ করেছি। আর এই হচ্ছে ভেতরের এই পোর্শনটা, এখানে দুটো হ্যাঙ্গিং সিস্টেম, এখানে তিনটে সেলফ, আর ঠিক এখানে তিনটে বড় বড় ড্রয়ার আমরা বানিয়েছি। এরপরে আসি সেকেন্ড এই মাল। তো এটাই দেখতেই পাচ্ছ, এটা পুরো লম্বা স্টোরেজ দিয়েছি। আর এইখানে দুটো ড্রয়ার, সেম ওখানে সেলফ মাঝখানে। আর এইখানটা আমাদের সিঙ্গেল একটা ডোর করেছি, যেখানটায় আমরা দেখতে পাচ্ছি পুরো সেলফ দিয়ে কাজ করেছি। তো ওভারঅল এইটা আমরা একটা লুক দিয়েছি এরকম। আর গোল্ডেন প্রোফাইলস দিয়ে কাজ করেছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না।